এই হোয়াইট কালারের ওইটা এনেছি, ফিমেলটা। হোয়াইট কালারের এই পাখিটা আমি নিয়ে আসলাম, ভালো হয়েছে বেশ দেখতে, এটার সাথে মনে হয় চা দুজোড়া হয়ে গেল আমার। Hello everyone, welcome to page number 147 of chapter 21 in my vlogging era. আমি মাঝখানে ভেবেছিলাম ব্লগটা বানানো ছেড়ে দেবো, কি ডেলি বাড়িতেই থাকি, বাড়িতেই ব্লগ বানাই, বাইরে বেরোলে তখন সেগুলো একটু 5-10টা ভিউজ আসে, যাকে বাদ দে। 200-ওর উপরে আমার ব্লগ আপলোড হয়ে গেছে, এর মধ্যে কিছু কিছু ফালতু, কিছু কিছু মহাফালতু, আর কিছু কিছু হয়তো ঠিকঠাক হচ্ছে। যেগুলো পুরীতে গিয়ে ব্লগটা বানিয়েছিলাম ওগুলো মোটামুটি ঠিকঠাক লাগে, পাবলিকের হয়তো লাগে না। তো এখন যাচ্ছি, আমাদের এখানে পাখি আছে, মানে আমার বাড়িতে পাখি আছে, তো দেখিয়েছিলাম। তো কোন পাখিটার জন্য আর একটা ফিমেল পাখি আনতে যাচ্ছি, আমি দেখাচ্ছি। দেখো এই দুটো পাখি আমার, আচ্ছা লাইট মেরে দেখা দিলে পয়সা বোঝানো যাবে। এই দুটো পাখি আমার এখানে, মানে এই যে পার্পেল টাইপের যে পাখিটা আছে, ব্রাইটনেসটা বাড়িয়ে দেখা তাহলে বুঝবে। এই যে ওর একটু হালকা ব্লুইশ আর পার্পেল মিক্স আছে, ওই পাখিটা এখানে জন্মেছে। এটা আমি বাইরে থেকে কিনে এনেছি, ইয়েলোটা ফিমেল, ওটা মেল। আর এই পাখিটাকে বাবা ধরে এনেছিল, আমি আমার একটা ব্লগে দেখিয়েছিলাম, গাছ থেকে ধরে এনেছিল। এটাও মেল, ঠিক আছে, এটাও মেল। এর জন্য একটা ফিমেল নিয়ে আসবো, ঠিক আছে। চলো, এবারে বিষয়টা হচ্ছে যে আমাদের 25th, এটা কি মাস চলছে, জুলাই। হ্যাঁ, 25th জুলাই থেকে 30th জুলাই অবধি ফ্ল্যাটে সকাল 10টা থেকে দুপুর 3টে অবধি কারেন্ট থাকবে না। সিএসসি থেকে কি বলে, আমি সুইচ মারছি কারেন্টের, তো সিএসসি থেকে বলেছে কি ইয়ের প্রবলেম হচ্ছে লাইনের, তো সেটা ঠিক করবে। তো 10টা থেকে 3টে অবধি কারেন্ট থাকবে না। তো কালকে রাত্রিবেলা আমি ভেবেছিলাম, কালকে রাত্রিরে ব্লগ আমার এক্সপোর্টও হয়ে গেছিলো, যদি আপলোডে বসিয়ে দিতাম তাহলে খুব ভালো হতো। আপলোডে বসায়নি, তাই এখনও পর্যন্ত কালকের ব্লগটা আপলোড হয়নি, যেটা উল্টো রথের মেলাটা ছিল, তাহলে গেছিলাম। দেখি এসে টাইম করে যদি আপলোড করতে পারি তাহলে খুব ভালো। আবার তো দুপুরের দিকে ক্লাস আছে আমার, ওই 6:30 থেকে। এখন যাচ্ছি জোড়া মন্দিরের হাট থেকে পাখিটা আনতে, ঠিক আছে। আর সানডেতে গারিফ স্ট্রিটে বসে হাট, আমাদের বাগুইআটির কাছাকাছি জোড়া মন্দিরের এখানে যখন হাট বসে যেতেও ভালো লাগে বেশ। ওই হাট থেকে এখন পাখিটা আনতে যাবো। আর সানডে করে এই সেম হাটটাই, মানে সানডেতে যে মেন হাটটা গারিফ স্ট্রিটে বসে, সেই হাটটাই এখানে স্যাটারডেতে ট্রান্সফার হয়ে গেছে, জোড়া মন্দিরে যেটা বসে, ওখান থেকে এখন যাচ্ছি আনতে। এখন তো হাট প্রায় উঠেই গেছে, কটা বাজে এখন, বাজে দেখেছো কটা, ঠিক আছে, 1:15 বা 20 বাজে, সব উঠেই গেছে। দেখছি কি আছে। জোড়া মন্দিরের হাটের ওখানে গেলাম, হাট তো গিয়ে দেখালাম আমি কিরম পাখি আছে না আছে। তো ওখানে পেয়ার বলছিল, মানে পেয়ার তো না, মানে আমি সিঙ্গেল নেব, তো পেয়ার বলছিল কত 800 টাকা পেয়ার, 400 টাকা পেয়ার, এসব বলছিল। মানে পাখির ভ্যারাইটি আর ওদের কোয়ালিটির ওপরে ওটা ডিপেন্ড করছিল। তো মানে একটা ভালো পাখি পছন্দ হয়েছিল ফিমেল, সিঙ্গেল পিস এরকম বলছিল 350, তারপরে 400, 200 এরকম বলছিল। ওখানে আর বেশি না করে যেখান থেকে সবসময় নিই পাখি সেখান থেকে নিলাম। এটা এই হোয়াইট কালারের একটা বদলে নিয়েছে, তখন দোকানে আর ক্লিপ নিয়ে নিই, বাড়ি থেকেই দেখা ব্যাপারে খাঁচায় ছেড়ে। এই হোয়াইট কালারের ওইটা এনেছি, ফিমেলটা। হোয়াইট কালারের এই পাখিটা আমি নিয়ে আসলাম, ভালো হয়েছে বেশ দেখতে, এটার সাথে মনে হয় চা দুজোড়া হয়ে গেল আমার। তো ব্রেকফাস্টে তখন এসে লুচি খেলাম, সেটা তখন নেওয়া হয়নি। এখন এই মা শুক্তো বললো, খাই শুক্তো মোটামুটি। তোমার তো এদিকে আমার তরকারি, আলুর দম, কালকের আবার ওই পটল ভাজা, আমার আলু ভাজা, পটল খাই, মা চটকে মটকে খাই, ভালো খাই। আজকের এই খাবার আর ভাত। একটু আগে রিল শ্যুট করলাম, তখন কি সুন্দর সব জিনিসটা ছিল, জামাটাও চেঞ্জ করেছিলাম। এরকমভাবে রিলটা আমি আগে শ্যুট করেছিলাম, দেখলাম না ভালো লাগছে না, এখানে মাসেল বডি দেখিয়ে লাভ নেই। আর হয়ে গেছে রিলটা শ্যুট করা। আজকে জান্তার মান্তারের ওপর রিল বানালাম, বেশ একটু ভালো বানিয়েছি, গিয়ে দেখে এসো, আশা করছি ভালো লাগবে, আশা করছি, জানি না কেমন হবে না হবে। তো এবারে মায়ের ওই ইভেন্টের যে পেজটা আছে না, সানশাইন ইভেন্ট ম্যানেজমেন্ট বলে, গুগলে তো ওটা চুলকে গেছিলো যখন রাইটার্স ইভেন্ট ম্যানেজমেন্ট ছিল, নামটা চেঞ্জ করার পরে। দেখি ওটা ঠিক করবো আস্তে আস্তে, কী প্রসেস আছে না আছে এখন ওটাই দেখি। দেন 6:10-15 দিকে উঠবো, উঠে বেরোবো, ক্লাস এসে। বললো
কি অবস্থা? मासी बोले ऐसा আজকে খাচ্ছি এখন। ठीक है जाइए उनसे हिसाब किताब এই তোর হাত পা হাওনে চুষছিস নোংরা না? আজকের ডিনার আলু ফুলকপি বেশি আছে, সোয়াবিন আমার জন্য দিয়েছে ছোট ছোট মা। ছোট সোয়াবিনগুলো মুখে লাগে। আচ্ছা সোয়াবিন কেন যে ছোটগুলো দিয়েছে ভগবান কে দিয়েছে? নিয়ে থেকে দিয়েছে মনে হয়। এগুলো দেখে রেশনে সোয়াবিন লাগছে। কালকের আলুর দম আর এই বড়া, আলু বড়া তুমি না, আমি তো বেগুন ভাজা আর রুটি